হ্যালো ভিউয়ার্স, আমি আফতাব ক্রিয়েটিভ আফতাব ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে আমি মূলত এই অ্যাডজাস্টেবল পাওয়ার অ্যাডাপ্টারটি রিভিউ করব, যেটি মূলত 3 ভোল্ট থেকে 24 ভোল্ট পর্যন্ত 2 অ্যাম্পিয়ারের আউটপুট দিতে পারে। এটা আপনারা মাল্টিপল পারপাসে নিতে পারবেন। সো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে দিবেন। এবং ফ্রেন্ডস, আমার চ্যানেলের অন্য সব ভিডিওগুলো না দেখে থাকলে আমার সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন, এবং ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে মূলত আমরা এই অ্যাডজাস্টেবল পাওয়ার অ্যাডাপ্টারটি রিভিউ করব। প্যাকেটটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটি হচ্ছে 3 ভোল্ট থেকে 24 ভোল্টের 2 অ্যাম্পিয়ারের আউটপুট দিতে পারে। এটি কিন্তু আপনারা 5 অ্যাম্পিয়ার বা 6 অ্যাম্পিয়ার পর্যন্ত এটি পেয়ে যাবেন। তো এইটি আমি আনপ্যাকেজিং করছি। দেখতে পাচ্ছেন ভিতরে থাকে শুধু একটি অ্যাডাপ্টার। এটি কিন্তু ইউনিভার্সাল 3 ভোল্ট থেকে 24 ভোল্ট পর্যন্ত আপনারা অ্যাকুরেট আউটপুট এটি দিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 220 ভোল্টের কর্ড। এটি আমাদের 220 ভোল্ট মাল্টিপ্লাগ বা প্লাগে ইন করতে হবে। আর এটি হচ্ছে আমাদের আউটপুটের অ্যাডাপ্টারের যে পিনটি। আমাদের বাসার ফ্রেন্ডস অনেক ধরনের অ্যাপ্লায়েন্সেস থাকে, যেমন মনিটর, টিভি এটসেট্রা। এগুলোতে 12 ভোল্টের আউটপুট লাগে বা যে কোনো ভোল্টেজের আউটপুট লাগে 2 এম্পিয়ারে। সো সেখানে আপনারা এটিকে মাল্টিপল পারপাসে ইউজ করতে পারবেন। এটি কিন্তু ফ্রেন্ডস একটি অ্যাডাপ্টারের মধ্যে কিন্তু ফ্রেন্ডস অনেকগুলো কাজ আপনারা করে নিতে পারবেন। সো ফ্রেন্ডস, এখন আমি এটিকে প্লাগ ইন করছি। দেখতে পারলেন ফ্রেন্ডস, আমি এটিকে প্লাগ ইন করে দিলাম। এখন ফ্রেন্ডস, এটির নবটি কিন্তু সুইচ সিস্টেম। এখানে আমি আপনাদের দেখাচ্ছি, এখানে এটি কিন্তু অফ আছে। একটু ঘোরালে ফ্রেন্ডস একটি সাউন্ড হবে, তখন বোঝা যাবে যে এটি অন হয়ে গিয়েছে। আর এখান থেকে ফ্রেন্ডস এটি চালু। দেখতে পাচ্ছেন এটি সর্বনিম্ন ভোল্টেজ হচ্ছে 3.54, অ্যাপ্রক্স 3 ভোল্টই বলা চলে। তো এভাবে ফ্রেন্ডস এখানে যে একটি ভোল্টেজ রেগুলেটর বা পটেনশিওমিটার রয়েছে, সেটিকে ঘুরিয়ে আপনারা ভোল্টেজ আপ এবং ডাউন করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ফিচারটি আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ আমার মতো যারা বিভিন্ন প্রজেক্ট তৈরিতে শখ রাখেন বা শখবশত বিভিন্ন প্রজেক্ট তৈরি করেন বা আরও বিভিন্ন কাজেই এটি আপনাদের লাগতে পারে, তাদের জন্য অ্যাডাপ্টারটি মাস্ট। কারণ আমাদের বিভিন্ন জিনিসে বিভিন্ন ধরনের ভোল্টেজ দিতে হয়। তো সবসময় সব ভোল্টেজের ব্যাটারি বা অ্যাডাপ্টার রাখা তো সম্ভব না। তো একটি অ্যাডাপ্টার কিনলে কিন্তু ফ্রেন্ডস আপনারা এই ঝামেলা থেকে মুক্ত হয়ে যাবেন। আর আপনারা আপনাদের প্রয়োজন মতো অ্যাম্পিয়ারের কিনতে পারেন। আমার প্রয়োজন ছিল 2 অ্যাম্পিয়ারের, তো আমি 2 অ্যাম্পিয়ারেরই নিলাম। এখন ফ্রেন্ডস, আমি এর কিছু টেস্টিং করে দেখাবো। আর ফ্রেন্ডস, এটি দিয়ে আপনার 775 মোটর সহ চালাতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন এটি আমরা এখন টেস্টিং করে আসি। তো ফ্রেন্ডস, এটি টেস্টিং করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটি ডিসি সকেট নিয়েছি। এই সকেটটিতে এই প্লাগটি বা এই অ্যাডাপ্টারের পিনটি খুব ইজিলি এভাবে লেগে যাবে। আর এটির প্লাস এবং মাইনাসের সাথে আমি দুটো অ্যালিগেটর ক্লিপ সোল্ডারিং করে লাগিয়ে নিয়েছি। তো ফ্রেন্ডস, এটাকে আপনারা এভাবে প্লাগ ইন করে খুব ইজিলি ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এবার আমরা এটিতে আউটপুট দেবো, কারণ এটিতে আমি ডাইরেক্ট কোনো ডিভাইসে এখন আমি এটিকে ইউজ করব না। এই জন্য ফ্রেন্ডস, আমি এটি দিয়ে ডিসি মোটর চালিয়ে দেখব এবং এলইডিও আপনাদের জ্বালিয়ে দেখাবো যে এটি খুবই ভালোভাবে যে জ্বালাতে পারছে কিনা। তো ফ্রেন্ডস, চলুন আমরা প্রথমে নিয়ে নিব একটি 775 ডিসি মোটর। এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এটি 775 ডিসি মোটর, একদম হাই আরপিএম এর অরিজিনাল মোটর। এটি 12 ভোল্ট 21,000 আরপিএম এর জনসন মোটর। এটি অনেক ফেমাস। সো এটির সাথে ফ্রেন্ডস আমরা আগে ভোল্টেজটি কমিয়ে নিচ্ছি, তারপর ফ্রেন্ডস এটিকে প্লাগ ইন করছি। তো ফ্রেন্ডস, এলিগেটর ক্লিপগুলোকে আমি এখন এটার সাথে লাগাচ্ছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ভিতরে ফ্যানটি ঘুরছে, মোটরটি কিন্তু ফ্রেন্ডস ঘুরছে 3.7 ভোল্টই বা 3.5 ভোল্টে আপনারা বলতে পারেন। তো ফ্রেন্ডস, এখন আমি আমার বকবকানি বন্ধ করছি আর মাইক্রোফোনটি মোটরের সামনে নিয়ে দিচ্ছি, যাতে আপনারা সাউন্ডটা বুঝতে পারেন। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পেলেন এটি কত ইজিলি 775 ডিসি মোটরটাকে ঘুরালো। কিন্তু আমি বলছি একটা কথা, এই অ্যাডাপ্টারগুলো কিন্তু 775 মোটরে ইউজ করার জন্য না। এটি কিন্তু 2 অ্যাম্পিয়ারের, আর 775 ডিসি মোটর কিন্তু আরও বেশি অ্যাম্পিয়ার টানে। কারণ এটি দিয়ে ফ্রেন্ডস আপনার 775 ডিসি মোটর চালাতে পারবেন, কিন্তু অতটা হাই রেজাল্ট পাবেন না। 775 ডিসি মোটর চালানোর জন্য আলাদা অ্যাডাপ্টার পাওয়া যায়, আপনারা অবশ্যই সেটা ইউজ করবেন। তো ফ্রেন্ডস, এটি দিয়ে এখন আমি একটি 12 ভোল্টের এলইডি জ্বালিয়ে দেখব।
দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি 12 ভোল্ট এলইডি। এটি যে কোনো জায়গায় পাওয়া যায়। তো ফ্রেন্ডস এটি 10 টাকা করে এটার দাম। তো ফ্রেন্ডস আপনারা দেখুন আমি যেভাবে পটেনশিওমিটারের নবটি ঘোরাচ্ছি আর ব্রাইটনেসটা বাড়ছে। তো ফ্রেন্ডস বুঝতে পারছেন কতটা কাজের একটি অ্যাডাপ্টার। এটি আজকে আর কোনো টেস্টিং করব না, আমার সামনে আরও বিভিন্ন ভিডিওতে এর কাজটা আপনারা খুবই ভালোভাবে বুঝে যাবেন। এটির দাম ফ্রেন্ডস আপনারা 350 থেকে 450 বা 500 টাকার মধ্যে যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে পেয়ে যাবেন, বড় বড় ইলেকট্রনিক্সের দোকানে। তো ফ্রেন্ডস আপনারা চাইলে এটি নিতে পারেন। ডিসক্রিপশনেও আমি অনলাইনের লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করবো, যদি আপনারা অফলাইনে না পান তো চেক করতে পারেন। তো ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এটি ভালো লাগলো কিনা আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। টিল দেন টেক কেয়ার।